हेलो एवरीवन, तो आज के निये नतून एक वीडियो जेखने एक बैकपैक डिकैथलन अनबॉक्स करब। तो बैगटा प्रीमियम सेगमेंटर बैग, आगे छो एक लो सेगमेंटे ट्रैवल 100 बैग जो छो ये हे ट्रेक 500, ये अनेक प्रीमियम एटा एक सेले पे यार। से ही स्क्रीनशॉटा ये कोथाओ डान दिखे बांदी कोथाओ आमी एकटा दिए देव। अच्छा तो चलो देखा जाक एबार अनबॉक्स करे एर भेतरे कि आछे, एरपर एकटु ओवरव्यू देव और हल्का एकटु रिव्यू करब। यूज करार पर आरो कम्प्रिहेंसिव रिव्यूटा देव। तो देखा जाक चलो। तो एरकम एसेछे पैकेजटा, बैगटाई आछे, एटा होच्छे बैगटा। तो बार करे नी बैगटा और बक्सटाके सरिये दी। प्रथमे शुरू करब पेछन थेके, हल्का वेट ठीकठाक आछे। अच्छा एखाने तो अनेक क्लिप रयेछे, ठीक आछे, अनेक फांगशनालिटी आछे। कापड़टा एकटुखानी प्रीमियम, बेशी प्रीमियम, ओई जे ट्रैवल 500 जेटा छिलो ओटार थेके बेशी प्रीमियम। एखाने अन्य रकम एकटा फैब्रिक रयेछे शक्त, और ये फैब्रिकगुलो शक्त नरमो आछे, ठीक आछे। अच्छा तो देखा जाक एबार बैगेर। अच्छा पेछन थेके शुरू करी, एखाने माझाई बादार स्ट्रैपटा रयेछे, एखाने दुखाना एरकम स्ट्रैप रयेछे, देखते पाच्छेन, ए देखुन दुखाना रयेछे, जाते बेशी एकदम भालो भालोभावे सपोर्ट पावा जाए। और स्ट्रैपगुलो तो डिकैथलनेर जिनिस, सब सब प्रोडक्टेर ही भालो, एकदम माने कम दामेर जिनिसटार थेके एकदम हाई दामेर जिनिस अब्दिओ खुबी भालो। ओवरऑल सब ओदेर रेंजेर प्रोडक्टेर ही एरकम एत भालो स्ट्रैप हय। आच्छा दुदिके एखाने दुटो छोटो पाउच आछे किछु राखार जन्य जिनिस, एटाते डान दिकेरटाओ आछे आबार ई बाँ दिकेरटाओ रयेछे, एखानेओ छोटो। एखाने एटा टर्च लाइट, तारपरे स्नैक्स किचू, एगुलो किचू रखा जेते पारे एखाने। अच्छा गेलो आरेकटा, एखाने एटा खूब भालो जिनिस रयेछे जेटा ए जे पीठेर जन्ने, एटाके ओरा किट आलादा किचू ओदेर मार्केटिंग कोनो नाम टाम किचू नेई, किन्तु ए जिनिसटा एटा कुशन टाइपेर, खुबी सफ्ट एबं ढेउ खेलानोर मतन रयेछे, जाते एखान दिये हावाटा पास हय, ब्रिदेबल, पीठटा घामबे ना। आर एखाने पीठे नेवार स्ट्रैपगुलो कुशनिंगगुलो खूब भालो। एखाने एकटा क्लिप रयेछे, एखाने एकटुखानी कलर करा आछे, एटा क्लिपगुलो भालो, आवाजगुलो बेश सुंदर हय। एखाने आबार एटा कि बेरिये रयेछे, एदेर किछु ना किछु एकटा फांगशन सब किछुर मध्ये देवार पेछने एकटा निश्चयई कोनो कारण थाके। एई आवाजटा खूब स्याटिसफाइंग, किछु ना किछु एकटा कारण थाके, किन्तु एइटा किसेर जन्य दियेछे, आदौ किछु आछे किना तो जानि ना। जाइ होक, अच्छा ये स्ट्रैपटा पीठे नेवा जिनिस एडजस्ट करार्जन एखाने एकटा स्ट्रैप आछे, एखाने एकटा स्ट्रैप आछे, अबवियसलि थाकबे। अच्छा ये स्ट्रैप दुटोते पड़े आसछि केन? अच्छा एइबार ये ब्यागगुलो डिकैथलनेर ब्यागेर एकटा खूब सुंदर थाके कि ये जिनिसटा थाके, ये स्ट्रैपटा ओरा एडजस्ट करा जाय, जेटा उपरे एबं नीचे करा जाय। तो एइटा किभाबे करते हबे सेटा देखाय, सेटा होच्छे एखाने लेखा रयेछे, देखुन एडजस्ट टु योर ब्याक। एकटुखानि क्लासटा डिफिकल्ट करा, किन्तु प्रैक्टिस माने जिनिसटा करते करते अभ्यास हो जाए। एटा जेमन एकदम नीचे नेमे गेछे, तो आपनारा जखन जेमन देखते पाच्छेन, एई देखुन एटा पुरो एकदम नीचे चले गेछे, एक्स एस एई जे लेखा रयेछे एक्स एस पुरो एटा नीचे चले गेछे। एटाके आबार जदि उचु उचु करते हय तहले सेम प्रसेस, एई क्याचारटा खुलते हबे। एटा खुले गेल, एइटार जन्य नीचे जेटा एटा आटकाबे सेइटा धरे आपनाके टानते हबे, ताहले ओटा बारबार आटके जाबे ना। एरम करे धरे टानुन, एरम करे धरे, एरम करे धरे ढोकान, ताहले ढुकबे, आर एरम करे धरे टानते हबे, ताहले खूब इजिली आपनि करते पारबेन। तो एटा आमि एरकम रेखे दिए जागा एम ए, ठीक आछे। आच्छा तो एखाने एटा एटाते पड़े आसछि, एखाने एटा धरार जन्ये बेल्ट रयेछे, स्ट्रैप रयेछे, एटा एखाने रबार दिए कोटिং करा। अच्छा एटा मोटामुटी पेछनटा शेष हये गेलो, पेछने आर किछु देखानोर नेइ, एबार चले जाबो सामने। तो ये हमें पर घाटते घाटते हठात मन हलो जेटा कोनो बासी कि ना, तो देखल हाँ ये एक बासी जाते ग्रुपर मेम्बर पिछिए गेले बा केउ एगिए गेले डाकते, जेटा एरकम ब्यापारटा। बाबारी खूब शार्प, एटा बाबा
যাক ভালো, এটা গ্রুপ মেম্বার কেন, ওখানকার ওই গ্রামের সবাই শুনে ফেলতে পারবে, সবাই তবে আপনার কাছে চলে আসবে। তো সামনে চলে আসি, তো সামনে প্রথমে এখানে ফোর ক্লাসের আমরা একটা ব্যাজিং দেখতে পাবো, রয়েছে সুন্দর বেশ প্রিমিয়াম ফিলটা। আচ্ছা এখানে এই ব্যাগটা হচ্ছে আসলে 60 লিটার, ফিফটি প্লাস টেন, ফিফটি নর্মালি থাকবে, যদি আপনার লাগে তাহলে এটার একটা কম্পার্টমেন্ট আছে যেটা খুলে দিতে হবে, তাহলে সেটা 10 লিটার হয়ে যাবে, এক্সট্রা হয়ে যাবে। আচ্ছা এটার মডেলটা, মডেলের নাম্বারটাও লেখা রয়েছে ট্রেক 500। আচ্ছা এবার গেল, তো প্রথমে নিচে এখানে স্ট্র্যাপ দুটো রয়েছে, এগুলো আপনার ওই স্লিপিং ব্যাগ টাইপের কিছু জিনিস যদি থাকে সেই জিনিসটা এখানে রোল করে আপনি আপনার সুবিধা মতন এখানে রোল করে সামনেটা এখানে ঢুকে যাবে, স্লিপিং ব্যাগ হোক বা ম্যাট হোক। এইবার হচ্ছে এই কম্পার্টমেন্টটা, এই কম্পার্টমেন্টে আপনার জুতোটা এখানে, এটা পুরো আলাদা সেপারেট করা আছে, সলিড ভেতরে এখানে শক্ত একটা মেটেরিয়াল আছে এই জায়গাটাতে। সাইডে এখানে একটা জল নেওয়ার জায়গা আছে, এখানে এই একটা স্ট্র্যাপ আছে যাতে জিনিস টাইট করার, একটা স্ট্র্যাপ এবং এই যে দুটো স্ট্র্যাপ সাইডে আছে। আচ্ছা এইটা রয়েছে ট্রেকিং পোলটা নেওয়ার জন্যে, নিজে এরম করে এটাকে খুলতে হবে, ঢুকে গেল। ট্রেকিং পোল নেওয়ার জন্যে এক সাইডেই আছে, বাঁ সাইডেই নিতে হবে। আচ্ছা এবার চলে আসি এই সাইডে জল ভরার, এই সাইডেও সেম, এই একটা স্ট্র্যাপ আছে টাইট করার জন্যে, আর একটা স্ট্র্যাপ আছে এখানে, এই স্ট্র্যাপটা কোথায় যাচ্ছে, এই স্ট্র্যাপটাও টাইট করার জন্যে, এটা আবার এইখানে জলের ভেতরে এই জায়গাটা অবধি যাচ্ছে। দেখি তো ওইটাও কি ছিল এরকম, হ্যাঁ ওইটাও ছিল এরকম, এই ভেতরে জলের কন্টেনারটা কম্পার্টমেন্টের ভেতর অবধি গিয়ে এইখান দিয়ে বেরোচ্ছে ফিতেটা। তো এটা ভালো একটা সাপোর্ট দেবে, মানে দুখানা রয়েছে এই জিনিসটা, মানে খুবই লাগেজটা কম্প্যাক্টলি থাকবে। আচ্ছা এখানে জলটা, জলের বোতল ভরার, এইখানে আরেকটা সুন্দর কম্পার্টমেন্ট আছে জলের জন্যেই, এটা হয়তো জল বা জুস বা ড্রিঙ্কস কিছু এনার্জি ড্রিঙ্ক যদি নেন ট্রেকে সেটার জন্য এখানে ঢুকবে, এটা দিয়ে টাইট করা যাবে। ঠিক আছে এখানে জলও নিতে পারেন যদি এখানে না ঢোকে। আচ্ছা এবার চলে আসব সামনে, এখানে এখানে একটা এরকম এই যে রয়েছে ব্যাগের মডেলটা হচ্ছে এরকম, ব্যাগটা যদি পুরো যখন লাগেজ ভর্তি হয়ে যাবে তখন ঠিক এরকম লাগবে দেখতে, ব্যাগটা খুবই সুন্দর ডিজাইনটা, সিলোভেটটা খুবই সুন্দর, পুরো একদম ট্রেকিং ব্যাগের মতন, ক্লাসিক ট্রেকিং ব্যাগ যেরকম হয়। আসি তো এখানে একটা কম্পার্টমেন্ট আছে যেটা এই ক্লিপটা দিয়ে অ্যাক্সেস করা যাবে, এটা খুললে এই যে এখানে একটা আপনি কিছু রাখতে পারবেন, ইজি অ্যাক্সেসেবল। এইবার এই ওপরটা জিনিসপত্র ঢোকানোর জন্যে এই একটা ক্লিপ, এই একটা ক্লিপ, এই ক্লিপটাও ছোটো বড়ো করা যেতে পারে যদি বেশি জিনিস বড় হয়। তো এটা খুললে আমরা দেখতে পাবো এখানে একটা প্রথমে কম্পার্টমেন্ট আছে, এর মধ্যে রেনকোটটা রয়েছে এরকম। আচ্ছা তো যেরকম নর্মাল যেরকম হয় সব ব্যাগেরই ওদের এরকম আছে, এরকম আছে রেন কভারটা। আচ্ছা ফোর ক্লাস ব্যাজিং রয়েছে এখানে। আচ্ছা এখানে এই জিনিসটা রয়েছে, এখানে এরকম একটা ফুটো টাইপের রয়েছে, আমার মনে হচ্ছে এখানে ময়েশ্চারটা বেরোনোর জন্য, আর এই জিনিসটা কি আমি বুঝতে পারলাম না, যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট সেকশানে একটু বলবেন এটা কি কাজে লাগে। রেনকোটের রয়েছে এরকম ওপর নিচে, হ্যাঁ এটা তো ওপর দিকেই থাকবে, এটা মনে হচ্ছে যাতে ব্যাগের কোথাও লাগানোর জন্যে যাতে রেন কভারটা খুলে না যায়। আচ্ছা এই ওপরেও এখানে একটা কম্পার্টমেন্ট আছে, এখানে আপনাদের তাড়াতাড়ি ইজি অ্যাক্সেসেবল কিছু জিনিস থাকলে, যেমন টর্চ হোক, নাইফ হোক, সানগ্লাস হোক, যাই হোক টুপি হোক এখানে রাখবেন, ঠিক আছে যাতে ইজিলি অ্যাক্সেস করা যেতে পারে। আচ্ছা এবার এটাকে আমি খুলে দিই। আচ্ছা এইটা হচ্ছে মেন কম্পার্টমেন্ট, ঠিক আছে এই যে মেন কম্পার্টমেন্ট, এই যে এই জিনিসটা ভেতরে অরিজিন মানে নর্মালি এটা ঢোকানো থাকবে, এরকম ঢোকানো রয়েছে, ঠিক আছে কিন্তু এটা যখন আমি এরকম বার করে দেব তখন এটা এক্সট্রা 10 লিটার হিসাবে অ্যাক্ট করবে। এখানে এটা গিট দেওয়ার আছে, খুলি এটা, হ্যাঁ খুললো, এই যে যখন আপনি এরকম এটাকে খুলে দেবেন, এই দেখুন খুলে দিলে কতটা লেন্থটা বেড়ে যাচ্ছে। এবার আপনারা ভাববেন যে এইটা আটবে কী করে, তো এটার জন্যেও এই যে আমি বলছিলাম আগে যে এই স্ট্র্যাপটাতে আমি পরে আসব, এটার হচ্ছে ওটাই কাজ, এই স্ট্র্যাপটাকে আমি ধরে আপনি এরকম বড় করে দিতে পারেন, এটাকে ধরে আপনি এরকম বড় করে দিতে পারেন, তাহলে কী হবে এই জিনিসটা পুরো একদম সুন্দরভাবে এর লেন্থটা
ক্যারি করে নিয়ে চলে আসতে পারো, কভার হয়ে যাবে, ঠিক আছে। আর সামনে থেকেও এই যে হুকটা আছে এটাও বাড়ানো যাবে, এই যে এই যে এটা বড় হয়ে যাবে। তাহলে দেখুন, এই দেখুন কতটা হয়ে গেল। এবার সেটা আপনারা যেরকম ইয়ে হবে সেরকম বুঝে অ্যাডজাস্ট করে নেবেন, যেরকম হাইট হবে। তো দেখুন এবার এটা আমি পুরোটা খুলে দিয়েছি, এই যে উপরের পোর্শনটা, এবং এইগুলোকেও বড় করে দিয়েছি। একটা ব্রিফ আইডিয়া আপনারা পেয়ে যাবেন জিনিসটা কতটা বড় লম্বা হতে পারে। এই যে 60 লিটার, এবার এটা হচ্ছে পুরো 60 লিটার, ঠিক আছে। আচ্ছা তো এবার যাব জিনিসপত্রগুলো আমরা কীভাবে ঢোকাবো সেই জায়গায়। দুটো জায়গা আছে, একটা হচ্ছে এইখান দিয়ে, এই যে এইখান দিয়ে আপনি ঢোকাতে পারবেন। ছোট্ট কম্পার্টমেন্ট মতন আছে, যদি কাগজপত্র কিছু লাগে ডকুমেন্টস এখানটায় রাখতে পারবেন। এই একটা সেকশন আছে অ্যাক্সেস করার লাগেজ, আর একটা সেকশন হচ্ছে এইটা। এই চেনটা খুলতে হবে, এই চেনটা খুলতে হবে, খুললে এই যে বেরিয়ে আসবে। আর এই ব্যাগটার একটা স্পেশাল ব্যাপার হচ্ছে এই ক্লিপগুলো, এটা হচ্ছে খুব প্রিমিয়াম সেগমেন্ট বলে এখানে রয়েছে, যাতে আপনার লাগেজটা আরও বেশি কম্প্যাক্ট হয়ে থাকে, এবং আপনার হাইকিংয়ে যখন আপনি অ্যাসেন্ড বা ডিসেন্ড করবেন ব্যাগটা বেশি নড়াচড়া করবেন না, লাগেজগুলো একদম কম্প্যাক্টলি থাকবে। তো এইটাগুলো আপনি যখন লোড জিনিসপত্র লোড করবেন এইখান দিয়ে লোড করাটাই আমার মতে বেটার হবে। এরকম করে আপনি খুলে দেবেন, খুলে গেল। এই যে এইখানে দেখুন, এই যে এই এত অবধি কিন্তু আপনার আছে, নেওয়া যাবে, ঠিক আছে, এত অবধি নেওয়া যাবে। এর নিচে হচ্ছে এইখানে জুতো রাখার জায়গাটা, আর এটা যদি আপনি বাড়িয়ে দেন, এই দেখুন মোটামুটি এতটা লেন্থ, এতটা এতটা আপনি জায়গা পাচ্ছেন এখান থেকে এতটা, এটা দেড় হাত মতন, হ্যাঁ দেড় হাত, এক হাত, হ্যাঁ এক হাত একটু বেশি মতন জায়গা আছে নেওয়ার জন্য। তো এখান থেকে আপনারা জিনিসপত্রগুলো প্যাক করুন, লোড করুন, করার পরে সুন্দরভাবে সাজিয়ে এই ক্লিপগুলো লাগিয়ে দিন। এবার আপনাদের প্রায়োরিটি হিসাবে যেটা আপনি আগে লাগবে সেগুলো উপরের দিকে রাখুন, যেগুলো পরে লাগবে, যেমন জ্যাকেট, যেটা একদম সামিট পুশ করার সময় যে জ্যাকেটটা লাগবে সেই জ্যাকেটটা একদম নিচে থাকবে, একদম পরে গিয়ে লাস্টে গিয়ে বেরোবে। তো এগুলো ভরে এটা দিয়ে এরকম করে টাইট করে দিতে পারেন, জিনিসটা আরও কম্প্যাক্ট হয়ে যাবে। এরকম টাইট করে দেবেন, এটা এরকম দিয়ে টাইট করে দিলেন, দিয়ে এখান দিয়ে লাগিয়ে দিলেন, চেনটা লাগিয়ে দিলেন, ভেলক্রো বলে, সরি ক্যাচার না, এটাকে আমি প্রথম থেকে ক্যাচার বলছি, এটাকে ভেলক্রো বলা হয় এই জিনিসটাকে। এখানে একটা আছে যে ভেলক্রো, যে ভেলক্রো, এই যে একটা, আর পেছনে ভেলক্রো, এই যে এই একটা, এখানেও এটাকেও ভেলক্রোই বলে, ঠিক আছে। আচ্ছা তো গেল, আচ্ছা তো এইটাই, আর এরকম সেরকম কিছু এখানে দেখানোর মতন নেই। এটাকে আমি ঢুকিয়ে দেবো, এখন যেরকম ছিল নর্মালি রেখে দেব। তো ওভারঅল এই ব্যাগটা খুবই সুন্দর, আর যেই প্রাইস পয়েন্টে আমি পেয়েছি, এটা ক্লিয়ারেন্স সেলে আমি পেয়েছি। অরিজিনালি এটার দাম ছিল 7,000 টাকা, ক্লিয়ারেন্স সেলে এটা কিছুটা ডিসকাউন্ট পেয়ে আমি 5,000 টাকা এটাকে পেয়েছি, এবং টোটালি ওয়ার্থ ইট, ঠিক আছে। এই প্রাইস পয়েন্টে এরকম ব্যাগ একদম, আর ভালো কোম্পানি, ফোর ক্লাস, একটা ভালো ফরেন বেসড কোম্পানি, তো খুব সুন্দর। এবং শেষ করার আগে আমি এই ব্যাগটার মানে কিছু কিছু ভালো মানে জিনিস যেটা আমার খুব ভালো লাগলো সেটা বলে যাব। সেটা হচ্ছে এই কুশনিংটা, এই কুশনিংটা খুব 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 সুন্দর, ঠিক আছে। এইখানে যে এই দুটো স্ট্র্যাপ আছে এইটাও খুব ভালো, এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। এটা খুললে এই যে এই জিনিসটা, এই জিনিসটা খুবই ভালো লাগেজটা আটকে রাখার জন্যে। আর লাস্ট বাট নট দ্য লিস্ট, যে জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই বাঁশিটা। এটা আমি, এটা আমার মানে লিস্ট আনএক্সপেক্টেড ছিল এই জিনিসটা, আমি আমার এই জিনিসটা কনসেপ্টটা খুবই ভালো লাগলো। আচ্ছা তো এবার এইগুলো গেল তো হচ্ছে প্রোস, এবার কিছু কনস যেগুলো আমি বলবো সেগুলো হচ্ছে, প্রথম জিনিস হচ্ছে এই অ্যাডজাস্ট করাটা, এই অ্যাডজাস্ট করাটা খুবই ঝামেলার জিনিস, কিন্তু আপনি করতে করতে ইউ উইল গেট হ্যাং অফ ইট, এখন দু তিনবার করার পরে আপনি বুঝে যাবেন জিনিসটা। তো আশা করি আপনাদের রিভিউটা ভালো লাগবে, হাঁপিয়ে গেছি, ঘেমে গেছি আমি পুরো লিটারেলি।
এত কম্পার্টমেন্ট, এত স্ট্র্যাপ টানো রে খোলো রে করতে গিয়ে। তো এই এত কষ্ট করলাম, আশা করি আপনারা লাইক করে শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। তো আপনাদের কমেন্ট লাইক এগুলো অনেক ম্যাটার করে, মোটিভেট করে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। যেমন আগের ভিডিওটাতে আমার অনেকগুলোই ভিউ হয়ে গেছে, সেই জন্যই আমি আরও এই ব্যাগটার নতুন করে একটা ভিডিও নিয়ে আসলাম। এই আর দেখলাম যে এই ব্যাগটার ইউটিউবে অত ভিডিও নেই, কম্প্রিহেন্সিভ রিভিউ নেই, তো সেই কারণে আমি আরও এটাকে চেষ্টা করলাম আনার। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি এটা লিঙ্কটা, আমি এখন হয়তো সেলটা নেই, ক্লিয়ারেন্স সেলটা নেই, আর লিঙ্কটা নিচে দিয়ে দেবো, আর ছবিটাও এখানে ডান দিকে বা বাঁদিকে কোথাও একটা থাকবে, যেই ক্লিয়ারেন্সটা আমি পেয়েছি, যেই পার্সেন্ট ডিসকাউন্ট আমি পেয়েছি, আর এমআরপি রেস্ট অফ দ্য ডিটেলস ওখানেই আপনারা পেয়ে যাবেন। তো এই বলেই আজকের মতন ভিডিও শেষ করব। কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। গুড বাই।